সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা, সিম্ফনি V75 অনেক ওল্ড মডেল সেট। সিম্ফনি সাধারণত এই সেটগুলো এখন আর দেখা যায় না। তো সেটের অবস্থা খুবই খারাপ। কেসিংগুলো ভাঙা, দেখেন সব টুকরা টুকরা হয়ে গেছে। কাস্টমার এটা অনেক দিন বাসায় ফেলাই রাখছিল, আমার কাছে নিয়ে আসছে। দেখি চেষ্টা করি সেটটা ওকে করা যায় কিনা। সেটটা খুলে নিলাম, পরিপূর্ণভাবে সেট খুলে মাদারবোর্ডটা বের করে নিলাম। মাদারবোর্ড শর্ট আছে কিনা আমরা একটু চেক করে নিব। হ্যাঁ, ঠিক আছে, আমাদের মাদারবোর্ডটা শর্ট নাই, কিন্তু সেটটা অন হচ্ছে না। একটু আইসির প্যানেলটা খুলে নিব, ভিতরে কি সিচুয়েশন একটু দেখে নেই। আইসিটা ফ্রেশ আছে, আইসিতে কেউ কাজ করে নাই। তো পাওয়ার সাপ্লাই লাগায়ে একটু চেক করে দেখবো কি সিচুয়েশন। আমাদের পাওয়ার সুইচটা যেহেতু সিরে একটু শর্ট করে ধরবো। দেখেন বন্ধুরা, 107 ভোল্টেজ আসে দাঁড়ায় থাকে, 116, 15 এরকম অবস্থায় এসে দাঁড়িয়ে থাকে। তো মূলত আমাদের এটা ইএমএমসি থেকে প্রবলেম হয়। তো আমি ডাইরেক্টলি ইএমএমসি খুলে ফেলবো। পিসিবি স্ট্যান্ডে মাদারবোর্ডটা লাগিয়ে নিই। অন্য কিচ্ছু করবো না, ইএমসি ডাইরেক্ট খুলে ফেলবো আমি। আমার ইএমসি খোলা হয়ে গেছে, একটু মাদারবোর্ডটা ক্লিন করে নিব। মাদারবোর্ডটা একটু ক্লিন করে নেই। হয়ে গেছে, আইসিটা এখন একটু পরিষ্কার করে নিব। আইসিটা ভালো আছে কিনা, যার কারণে একটু পরিষ্কার করে আমরা সকেটে ঢুকালেই বুঝতে পারবো।
এসিটা একটু পরিষ্কার করে নিই। মোটামুটি আমার পরিষ্কার হয়েছে। আমরা বক্সটা পিসির সঙ্গে কানেক্ট করে নিব। সকেট লাগাই। আমরা কম্পিউটার স্ক্রিনে আসি। আগে সকেটে আইসিটা লাগাই ফেলি। এবার আমরা কম্পিউটার স্ক্রিনে আসব, দেখব যে কি অবস্থা। আমরা আইসিটা চেক করে দেখি। আমাদের আইসিটা খারাপ, একেবারে খারাপ হয়ে গেছে। এই আইসিটা হবে না। আইসিটা খুলে ফেললাম। তো আমার কাছে একটা ইউএমসি আছে। আমার এই ইউএমসি একটু দেখি। হ্যাঁ, এই ইউএমসি ভালো আছে। তো এটাতে কিচ্ছু করবো না, জাস্ট প্রোগ্রামিং করব। প্রোগ্রামিং করে এসিটা লাগিয়ে ফেলবো। রাইট বাই ভেন্ডরে যায় ভিডিওটেক সিলেক্ট করার পরে আমরা ফাইলটা দেখিয়ে দিব, সিম্ফনি v75। ফাইলটা সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমরা রাইট করে ফেলবো। রাইটিং শুরু হয়ে গেছে। ফাইলটা রাইট হোক, একটু অপেক্ষা করেন আপনারা। ভিডিওটা আমি স্কিপ করছিলাম। আমাদের রাইটিং কমপ্লিট হয়ে গেছে। আরেকবার চেক ইউএমসি দিব।
আমাদের সুন্দরভাবে প্রোগ্রামিং করা হয়ে গেছে। এখন আইসিটা খুলে ফেলবো বক্স থেকে। আমার আইসিটা রিবোলিং করা নাই, আইসিটা রিবোলিং করতে হবে। আইসিটা রিবোলিং করে নেই আমি। আমার আইসিটা রিবোলিং করা হয়ে গেছে। এবার এই আইসিটা মাদারবোর্ডের সঙ্গে লাগিয়ে নিব। আমার আইসি লাগানো হয়ে গেছে। এবার মাদারবোর্ডটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করি। আশা করি এক চান্সে রেজাল্ট চলে আসবে। এই কোয়ালিটি অনেক কাজ আমি করছি। আগে আমি মাদারবোর্ডটা চেক করে নিব যে সেট আমাদের অন হয়েছে কিনা। মাদারবোর্ডটা সেট করে নিই। ডিসপ্লে কানেক্টরটা লাগিয়ে নিব। পাওয়ার সাপ্লাইটা লাগাই। দেখেন বন্ধুরা, আমার সেটটা অন হয়ে গেছে, সিম্ফনি লেখা চলে আসছে।
আইডিয়া। দেখেন আমাদের সেটটা প্রপারলি অন হয়ে গেছে। অনেকদিন পর ভিডিও আপলোড করলাম। এখন থেকে কন্টিনিউ আপনাদের মাঝে নতুন নতুন আরও কাজ নিয়ে আসব। সকলে আমার জন্য রাখবেন। ভালো থাকেন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।